আমার আজকের রেসিপি না, আজকের রেসিপি নয়, রেমেডি। এখন সর্দি কাশি হচ্ছে প্রচুর ঘরে ঘরে, তাই তৈরি করেছি সর্দি কাশির জন্য উপকারী একটা হজমি। যখন আমাদের সর্দি কাশি হয় তখন বারবার ওই আড়ক তৈরি করে খাওয়াটা ভীষণ কষ্টকর হয়ে ওঠে। তাই এভাবে হজমিগুলি তৈরি করে যদি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায়, তাহলে যখনই গলা খুসখুস করবে বা সর্দি কাশি হবে, ওই একটা করে এটা খেয়ে নিলে কিন্তু ভীষণ আরাম পাওয়া যায়। সর্দি কাশিতেও আরাম পাওয়া যায়, আবার গলা খুসখুস থেকে বা কাশি থেকেও কিন্তু উপকার পাওয়া যায়। তো এর জন্য আমি একটা চাটু নিয়েছি। ফ্লেমটাকে অন করে চাটুটা বসিয়ে চাটু যে গরম হয়ে যাবে, তখন ফ্লেমটাকে একেবারে অফ করে দেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি লবঙ্গ এই ৬-৭ টা মতো, আর দিলাম ২ টো ছোট কোয়া দারচিনি, আর আ ১০-১২ টা মতো গোলমরিচ। এবার এটা ওই ফ্লেমটাকে অফ করেই চাটুর মধ্যে খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, যাতে এর ময়েশ্চারটা চলে যায়। আপনারা চাইলে এটা রোদে গরম করে নিতে পারেন, কিংবা মাইক্রো হাই পাওয়ারে ৩০ সেকেন্ড দিয়ে নিতে পারেন। মোটামুটি এর ময়েশ্চারটা যাওয়া নিয়ে কথা, ভাজা মসলা কিন্তু করছি না। এবারে এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সে মিক্সিতেই হোক বা শিলপাটায় বা হামালদিস্তায়, মোটামুটি এটা গুঁড়ো করে নিতে হবে। এবারে দেব আমি আদা। আমি নিয়েছি এখানে ১০০ গ্রাম পরিমাণ আদা। আদাও কিন্তু সর্দি কাশি, গলা ব্যথা এতে ভীষণ আরাম দেয়। তো আদাটাকে আমি আগে জলে ভিজিয়ে নিলাম। আর আদার গাঁটে গাঁটে প্রচুর নোংরা থাকে। একটা পরিষ্কার ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করে নিতে পারেন। কিন্তু এই আদাটা মোটামুটি পরিষ্কারই আছে, তাই ভালো করে এটা ধুয়ে-টুয়ে নিয়ে এবার একটা পরিষ্কার সাদা কাপড়ে আদাটাকে খুব ভালো করে শুকনো করে নিলাম, যাতে জল একটুও না থাকে। এবারে আবার ফ্লেমটাকে অন করে এই আদাটাকে খুব ভালোভাবে কিন্তু পুড়িয়ে নিতে হবে, যাতে ভেতরটা খুব নরম হয়ে যায়। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আদাটা প্রায় ৫-৭ মিনিট লেগেছে আমার পোড়াতে। দেখুন খুব ভালোভাবে পুড়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে দিয়ে দেব। তাতে খোসাটা খুব সহজেই ছাড়ানো যায়। একটু হাত দিয়ে এরকম ডলে দিলে কিন্তু আদার খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো যাবে আরকি। কিন্তু আদার গাঁটে যে নোংরাগুলো, সেগুলো তো হাত দিয়ে ছাড়ানো যাবে না। সেক্ষেত্রে একটা চামচির পিছন দিয়ে এভাবে করে ঘষে, ঘষে এটা তুলে নিতে হবে। তো যাই হোক, আদাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি দেখুন খুব ছোট, ছোট টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাও তো সর্দি কাশিতে খুবই উপকারী, আমরা সবাই জানি। তো ৬-৭ টা তুলসী পাতা নিয়ে নিয়েছি আমি। আপনি যদি বাসক পাতা পান তাহলে তাও কিন্তু এখানে নিতে পারেন। এবারে একটা মিক্সিং জারে এগুলো দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। জল ছাড়া বাটলে ভালো হয়। তো আমার এখানে ২ টিস্পুন মতো জল লেগেছে। তো এটা এবার বাটা হয়ে গেল। এবার এটাকে সরিয়ে রাখলাম পাশে। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে ঘি দিয়ে দিলাম ১ টিস্পুন। ঘিটাও কিন্তু আমাদের ভীষণ উপকার দেয় সর্দি কাশিতে। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম ওই আদা, তুলসী পাতা বাটাটা, আর ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে করে নেব। মিনিট খানেক এটা একটু ভাজা, ভাজা করে নেব। একদম ভাজা হবে না, জাস্ট এই নাড়াচাড়া করা আরকি। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেব গুড়। আমরা এখানে যতটা পরিমাণ এই আদা বাটাটা দিয়েছি, তার ঠিক ডাবল কিন্তু গুড় দেব। আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনারা যেকোনো গুড় দিতে পারেন আরকি। তো আদা বাটা এখানে আমার ২ টেবিল স্পুন হয়েছে। তো গুড় দিয়েছি আমি ৪ টেবিল স্পুন। গুড় কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বাড়িয়ে তুলতে সাহায্য করে। তারপরে আমাদের শ্বাসনালীর ভিতরে যে প্যাসেজটা, সেটাকে কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তার ফলে সর্দি কাশির সময় নিঃশ্বাস নিতে আমাদের সুবিধা করে কিন্তু এই গুড়। তো যাই হোক, এজন্য আমি চিনির বদলে গুড় নিয়েছি। খুব ভালোভাবে এটা আদার সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন মেল্ট হয়ে গেছে গুড়টা ভালোভাবে। প্রায় মিনিট ২ এক মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করেছি। গুড়টা শুকিয়ে এসছে আর বেশ গ্লেজিও হয়েছে। এবারে কিন্তু এখানে দিয়ে দেব কিছু শুকনো উপাদান। মানে এবারে এখানে দিয়ে দেব আমি হলুদ। হলুদ তো অ্যান্টিসেপ্টিক এর কাজ করে, আপনারা জানেন। তো এটা আমাদের ইনফেকশনের সঙ্গে লড়তেও সাহায্য করে। তো হলুদ দিলাম এখানে। আর দিলাম একটু বিট নুন, এটা কিন্তু স্বাদের জন্য। এই 1/2 টিস্পুন থেকে একটু কম। এবারে যে মসলা গুঁড়ো করে রেখেছিলাম, ওই গোলমরিচ বা দারচিনি ওগুলো, লবঙ্গ, সেই মসলা ১ চামচ আগে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এবারে আবার বাকি মসলাটুকু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন কড়াই থেকে যখন এই ছেড়ে, ছেড়ে আসছে, এতদূর অবধি নাড়তে হবে। মানে আরও মিনিট ২-৩ এক এভাবে নাড়াচাড়া করে এবার এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কারণ গরম অবস্থায় এতে কিছুই করা যাবে না। এটা ঠান্ডা হোক। ততক্ষণে আমি একটা পাত্রে মিছরি নিয়েছি। মিছরি গুঁড়ো করে দেখুন মিছরি গুঁড়ো করে নিয়েছি। মিছরিও কিন্তু আমাদের সর্দি কাশিতে খুব উপকার দেয়। তো ওইজন্য চিনির বদলে এখানে আমরা মিছরি নিয়েছি। এবারে হাতে একটুখানি ঘি নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কারণ এগুলো একটু স্টিকি তো মিশ্রণটা, তাই একটু ঘি মাখিয়ে নিলে আমার এটাকে বল তৈরি করতে সুবিধা হবে। এবারে ওই মিশ্রণ থেকে অল্প একটু করে নিয়ে ছোট, ছোট বলের আকারে গড়ে নেব।
এবারে এটাকে ওই যে মিষ্টি গুঁড়ো করে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু অবশ্যই অপশনাল। কিন্তু ওই যেহেতু মিষ্টিটা সর্দি কাশিতে কাজ দেয় আর এটা মিষ্টিটা দিলে খেতেও একটু ভালো লাগে, তাই এটা আমি মিষ্টিটা এর মধ্যে আর কি ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মিষ্টিটা ওই হজমিগুলোর মধ্যে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নেব। এভাবে করে প্রত্যেকটা মিশ্রণটা থেকে আর কি তৈরি করে, এই যে দেখুন তৈরি করে রেখে দিয়েছি। এইভাবে দেখতে এগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার এটাকে একটা কাঁচের জারে ভরে রাখবো আর কি। আপনারা কিন্তু অবশ্যই এটা তৈরি করে রেখে দেবেন, ভীষণ উপকারী কিন্তু এটা। সত্যি, সত্যি সর্দি কাশি জ্বর যখন হয় তখন এটা খুব উপকারে দেয়। আর অবশ্যই যদি আপনাদের আর কি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা বা এই রেমেডিটা, রেসিপি নয় এটা রেমেডি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে করে আমি নতুন কোনো রান্না আপলোড করলে তার নোটিফিকেশনটা আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।